নমস্কার বন্ধুরা, আজকে নতুন আরেকটা ইটিং শো ভিডিও নিয়ে এসেছি। তো আজকে কি খাচ্ছি একটু দেখে নাও। এখানে আছে আলু মাখা, এটা শুকনো লঙ্কা দিয়ে মাখা হয়েছে। এখানে হচ্ছে পটল ভাজা আর ভেন্ডি ভাজা, পাঁপড়, আর এখানে হচ্ছে টক ডাল। তো আজকে এই দিয়েই খাবো। খাওয়া শুরু করছি। প্রথমে শুকনো আলু মাখা দিয়ে খেয়ে নিই, এতে খুব ভালো লাগে খেতে। একটু পরে নিচ্ছি ডাল। হুম।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।